तो टुडे लेक टुडेस लेक्चर इज लेक्चर नंबर 12 एंड द टॉपिक इज सेफ्टी ऑडिट राइट। तो दिस इज द लास्ट टॉपिक ऑफ माय पार्ट ऑफ द सिलेबस राइट। आफ्टर दैट माय पार्ट ऑफ द सिलेबस विल बी ओवर एंड वी विल बी जस्ट प्रैक्टिसिंग एमसीक्यू क्वेश्चंस एज देयर विल बी एमसीक्यू क्वेश्चंस इन योर एग्जाम। सो वी विल बी प्रैक्टिसिंग द एमसीक्यू क्वेश्चंस ओनली आफ्टर दिस आफ्टर टुडेस क्लास। ओके दिस इज द लास्ट टॉपिक ऑफ माय पार्ट। सो Let's just start. So, what do you understand by audit? Audit बोलते की बोझ? What? ওকে কোন একটা ডিভাইস দিয়ে মেনটেন্যান্স দরকার কি না ঠিক আছে, কিন্তু এক্স্যাক্টলি তাই কি হলো, অনেক জায়গায় তো ডিভাইস ইউজ হয় না। তো অডিট ক্যান বি এ টুল রাইট। টুল বলতে যে শুধুমাত্র ফিজিক্যাল বা কোনো যন্ত্রপাতি হবে, নট লাইক দ্যাট। অডিট ক্যান বি এ টুল রাইট বাই মিন্স অফ হুইচ উই অ্যানালাইজ অ্যান্ড ইভ্যালুয়েট দি প্রিভিয়াস ডেটা ইন অর্ডার টু ফাইন্ড আউট what went wrong and what are the in order to find out what are the things that needs to be improved in future right। so this is what audit is। তাহলে safety audit কি হলো? safety audit হলো আমরা safety তে কি কি জিনিসগুলো আছে সেগুলো আমরা কি হচ্ছে previous data গুলোকে আমরা analyze and evaluate করছি যে এই জিনিসগুলো আমাদের unsafe হয়েছিল, এইগুলো আমাদের প্রপার সেফটি প্রোটোকল ফলো করা হয়েছিল। ইফ কিছু জায়গায় প্রপার সেফটি প্রোটোকল ফলো না করা হয়ে থাকে, দেন হোয়াই, কেন হয়নি, হোয়াট ওয়ার দ্য রিজন, হাউ ক্যান উই এলিমিনেট দি রিজন, অলসো যেখানে যেখানে হয়েছে তা সত্ত্বেও ইফ সাম অ্যাক্সিডেন্ট হ্যাজ হ্যাপেন, দেন হোয়াই হ্যাজ দ্যাট হ্যাপেন অ্যান্ড হাউ ক্যান উই রিমুভ দ্যাট অর এলিমিনেট দ্যাট। দিস ইজ দি মেন পারপাস অফ অডিট, ক্লিয়ার? Okay, now here is the elaborate part of safety audit. So safety audit is a tool used by management to promote and ensure the safe work procedures to be followed by industry at industry, right? It identifies various hazards and risks present at the site. Safety audit is finding out whether the safety system is on right track or not. Basically, whether it is working fine or not. এটা আমরা চেক করছি, right? Supervise করে নিচ্ছে। So it ensures that existing loss prevention system, safe work procedures and other work practices are in place and being followed. This is the need of safety audit, okay, or these are evaluated using safety audit. Now let's go to the next slide where safety officer, right? So safety officer ek ashi. So duty of a safety officer has been defined under state factory rule by factory act 1948. A factory act 1948 অনেক কিছু মেনশন করা হয়েছে, তার মধ্যে একটা জিনিস মেনশন করা হয়েছিল তোমার ওটা 8 ঘন্টা জব করবে যে কোনো লেবার, সেটাও factory act 1948 এ মেনশন করা আছে। তো duty of a safety officer has been also defined in factory act 1948 right। তো কি সেগুলো? সেগুলো হলো টু অ্যাডভাইস অন মেনটেনেন্স অফ দি রেকর্ডস হুইচ আর রিলেটেড টু অ্যাক্সিডেন্ট ডেঞ্জারাস অকারেন্স অ্যান্ড অকুপেশনাল ডিজিজেস রাইট। ওকে তো কি করবে, প্রথমে এর উপরে অ্যাডভাইস দেবে আর কি করবে, রেকর্ড মেনটেন করবে সেফটি অফিসার, বা রেকর্ড মেনটেন করার জন্য কাউকে অ্যাডভাইস করবে যে তুমি এই রেকর্ডগুলো মেনটেন করে রাখো রাইট। কেননা সে তো অফিস আলটিমেটলি সে যখন অডিট করবে সে তখন দেখবে, সেগুলো চেক করবে যে কি কি হয়েছে, কোথায় কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, হোয়াট আর দ্য ডেঞ্জারাস অকার্স, হোয়াট আর দ্য নিয়ার মিস অ্যাক্সিডেন্ট অ্যান্ড হাউ টু এলিমিনেট দেম। সেগুলো অ্যানালাইসিস করার জন্য দ্য পার্সন উইল রিকোয়ার দিস ডেটা। সেকেন্ড ইজ টু অ্যাডভাইস অন মেজার্স টু বি অ্যাডপ্টেড ফর রিমুভিং দি আনসেফ অ্যাকশন বাই ওয়ার্কার্স, আগেন সেলফ এক্সপ্লেনেটরি। থার্ড ইজ to provide advice on matters related to carrying out planned safety inspection right। inspection jokon korbo shegulo sombandhe o she ki korbe advice korbe na ei bhabe na ei bhabe safety inspection kora uchit to eliminate all the risks
right? To carry out health and safety service is the duty of a safety committee. All right. So these are the duties of a safety committee or of a safety officer. Okay. Now, let's go to the next one. Types of safety audit. Ki dhoroner safety audit hote pare? There can be two types of safety audit. Internal safety audit and external safety audit. Now again, internal safety audit ki jokhon amra nijerai audit korchi. External safety audit ki jokhon baire theke audit kora hocche. For example, tumi dekhbe আমাদের কলেজে কি হচ্ছে, আমাদের কলেজে অনেক সময় কি হয়, যারা কোয়ালিটি ম্যানেজমেন্ট করে থাকে বা তোমাদের কি হয় স্টুডেন্টদের তোমাদের অনেক সময় ফিডব্যাক নেওয়া হয়, রাইট? এটা এক ধরনের অডিট, কিন্তু তোমাদের যে ফিডব্যাকটা নেওয়া হয় দ্যাট ইজ ওয়ান টাইপ অফ অডিট অনলি, স্টুডেন্ট ফিডব্যাক নেওয়া হচ্ছে। তো দ্যাট ইজ ইন্টারনাল অডিট, আমরা ইন্টারনালি কি করছি, নিজেদেরকে ইম্প্রুভ করার চেষ্টা করছি। এক্সটার্নাল অডিট ইজ ওয়াট, যখন ইউজিসি আসবে বা তোমার এআইসিটিসি আসবে বা ম্যাকআউট আসবে, এসে এই ফিডব্যাক গুলো দেখতে চাইছে, তোমাদের সাথে ইন্টারঅ্যাকশন করছে, দিজ আর এক্সটার্নাল অডিট, মানে কোন একটা এক্সটার্নাল সোর্স থেকে অডিটটা করছে। ক্লিয়ার হলো? ওকে, তো সামটাইমস ইট ইজ ফর সার্টিফিকেশন এন্ড ফর কমপ্লাইং উইথ দি ইন্টারনাল ম্যানেজমেন্ট গাইডলাইন্স। এই যেমন ইন্টারনাল অডিট তো আমরা কি করছি, নিজেদেরকে সবসময় ইম্প্রুভ করার জন্য করছি। এক্সটার্নাল অডিট কি হয়, এক্সটার্নাল অডিট বেসিক্যালি সার্টিফিকেশনের জন্যই হয়, ম্যাকআউট এসে দেখছে বা ইডিসি এসে দেখছে, দেখে তোমার সার্টিফিকেশন কনফার্ম করছে বা সার্টিফিকেশন এক্সটেন্ড করছে। ইয়েস, ইন্ডাস্ট্রিতে সেম জিনিস হয় আইএসওতে। দেখবে অনেকে বলে এর আইএসও হয়ে গেছে, তার আইএসও হয়ে গেছে। আইএসও কি এনশিওর করে? আইএসও এনশিওর করে টোটাল কোয়ালিটি অফ দি জব অ্যাজ ওয়েল অ্যাজ সেফটি অফ দি ওয়ার্ক প্লেস, রাইট? হ্যাঁ, স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটি, এটা আইএসও এনশিওর করে। সেই জন্য দেখবে আইএসও অডিটটা কিন্তু এক্সটার্নাল অডিট, নট ইন্টারনাল অডিট। সেই জন্য আইএসও পেছনে কি করে, কোম্পানিটা দৌড়ে যে উই নিড টু মেক ইট অ্যান আইএসও। ওকে, সো দ্য নেক্সট ইজ হু কন্ডাক্ট সেফটি অডিট। সেফটি অডিট কে কন্ডাক্ট করে? ইন্টারনাল সেফটি অডিট কারা কন্ডাক্ট করে? ইন্টারনাল সেফটি অডিট আর কন্ডাক্টেড বাই ইদার দি সেফটি কমিটি মেম্বার্স অর সেফটি রিপ্রেজেন্টেটিভস অর সেফটি অফিসার, অ্যান্ড প্রসিজিওর ফলো জেনারেলি গোয়িং থ্রু দিস রেকর্ডস ম্যাচিং স্ট্যান্ডার্ডস উইথ টার্গেটস অ্যান্ড ফিজিক্যাল অবজারভেশন অ্যাট দি ওয়ার্ক প্লেস। এটা হলো ইন্টারনাল সেফটি অডিট, রাইট? তোমার অর্গানাইজেশনের মধ্যেই সেফটি কমিটি থাকতে পারে, তোমার অর্গানাইজেশনের মধ্যেই সেফটি সুপারভাইজার সেফটি অফিসার এরা থাকে। এরা কি করছে, এরা তোমার যে সমস্ত রেকর্ড আছে ইন্টারনালি রেকর্ড গুলোকে অ্যাসেস করছে, ফিজিক্যাল অবজারভেশন করছে, সাইটে গিয়ে দেখছে সব ঠিকঠাক কাজ চলছে কিনা, রাইট? দিজ আর ইন্টারনাল সেফটি অডিট। এক্সটার্নাল সেফটি অডিট কি? এক্সটার্নাল সেফটি অডিট কারা করছে? এক্সটার্নাল সেফটি অডিট আর কন্ডাক্টেড বাই এক্সটার্নাল পার্সন ফর অডিটিং ফর দি সার্টিফাইড এজেন্সিস, রাইট? অ্যান্ড প্রসিডিওর ইজ অলমোস্ট সেম, তারা ওই একই জিনিস করবে, কিন্তু তারা এক্সটার্নাল লোক আসবে। ইন্টারনাল হলে কি হবে, ইন্টারনাল হলে হয়তো তুমি ঠিক করে দিচ্ছ এটা করো না ওটা করো না, ব্যাস হয়ে গেল, রাইট? ইন্টারনাল থাকলে ব্যাপারটা ইন্টারনালি থাকছে, তুমি কোনো কিছু ভুল হলে তুমি সেটাকে ইম্প্রুভ করার চেষ্টা করছো। ইউ হ্যাভ নাথিং টু লুজ অ্যাকচুয়ালি ইন্টারনাল অডিটে, তুমি খালি ইউ আর ইম্প্রুভিং থিংস। অ্যাক্সিডেন্ট যতক্ষণ হচ্ছে ততক্ষণ ইউ হ্যাভ নাথিং টু লুজ, বাট এক্সটার্নাল অডিটে ইফ ইউ ডু নট পাস দ্যাট অডিট, ইন দ্যাট কেস ইউ উইল হোয়াট, ইউ ওন্ট রিসিভ আ সার্টিফিকেশন। সো এক্সটার্নাল অডিট ইজ মাচ মোর ইম্পর্টেন্ট ইন টার্মস অফ দ্যাট। ওকে, ক্লিয়ার হলো? অলরাইট, তো অলমোস্ট শেষের দিকে, আর নেই বেশি আমাদের কিছু। তো ওয়াই সেফটি অডিট ইজ ইম্পর্টেন্ট? ফার্স্ট অফ অল, ইট এনশিওর দি ম্যানেজমেন্ট সিস্টেম ইজ ফাংশনিং ইন আ ম্যানার দ্যাট প্রোটেক্টস এমপ্লয়িজ কাস্টমার্স কমিউনিটিস দ্য এনভায়রনমেন্ট অ্যাসেটস এগেন্স ইটিসি, রাইট? তো বেসিক্যালি কি কি ক্ষতি হতে পারে যদি আমাদের সেফটি না থাকে? এমপ্লয়িজের ক্ষতি হতে পারে, কাস্টমারের ক্ষতি হতে পারে, যদি তোমার ম্যাটেরিয়াল মনে করো টক্সিক বেরিয়ে গেল, কাস্টমার সেটা কিনলো, দ্যাট মাইট হার্ম কাস্টমার। কমিউনিটিস এর ক্ষতি হতে পারে, কমিউনিটি যে সমস্ত কমিউনিটিতে ওয়ার্ক ডান হচ্ছে, অফকোর্স যদি তোমার এমপ্লয় বা কাস্টমারের ক্ষতি হয় তোমার কমিউনিটির মধ্যেও ক্ষতি হবে। এনভায়রনমেন্টের ক্ষতি হতে পারে, কোনো টক্সিক ম্যাটেরিয়াল যদি এসকেপ করে যায় উইদাউট প্রপার ফিল্টারেশন তাহলে ক্ষতি হতে পারে। মিথেন যদি তুমি এমনিতেই ছেড়ে দাও এনভায়রনমেন্টে, তাহলে কি হবে, সোজা গিয়ে এয়ার পলিউশন করবে। অ্যাসেটস এর ক্ষতি হতে পারে, কেন? যে কোনো অ্যাক্সিডেন্ট হলে কি হয়, তোমার ম্যান অ্যাসেট ক্ষতি হয় প্লাস যে সমস্ত মেশিন আছে মেশিন অ্যাসেট ক্ষতি হয়, টাইম অ্যাসেট ক্ষতি হয়। ইয়েস,
তো এই সময় এই সমস্ত ক্ষতিগুলোকে কি করে রিডিউস করে বা এলিমিনেট করে, মানে তোমার যে সেফটি আছে, সেফটি অডিট আছে, দ্যাট হেল্পস টু প্রোটেক্ট দিস থিংস এগেনস্ট রিস্ক, রিস্কগুলো থেকে এগুলোকে প্রোটেক্ট করে। নাও সেফটি অডিট ইজ এ কন্ট্রোল মেকানিজম, রাইট? এটা একটা কন্ট্রোল মেকানিজম, ইট ইজ নট কন্ট্রোল বলতে কি বোঝায়, যেমন আমরা ওষুধ খাই, কি ওষুধ বা ভ্যাকসিন করলাম আগে কি হলো, ভ্যাকসিন ইজ এ কন্ট্রোল মেকানিজম, মানে আমরা আগে থেকে প্রিভেনশন নিচ্ছি। সিমিলারলি দিস ইজ সেফটি অডিট ইজ এ কন্ট্রোল মেকানিজম, আমরা এটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, রাইট? আদার বেনিফিটস অফ সেফটি অডিট আর আইডেন্টিফিকেশন অফ অপরচুনিটিস ফর ইম্প্রুভমেন্ট। অফকোর্স তুমি একটা সিস্টেমে কাজ করে যাচ্ছ, বাট উইথ দি ডেভেলপমেন্ট ইন ইন্ডাস্ট্রিজ কি হয়, তোমার নতুন নতুন টেকনোলজি আসতে পারে, যার জন্য ইউ ক্যান গেট আ বেটার সেফটি ফ্যাসিলিটিস ইন লোয়ার কস্ট, অর ইউ ক্যান অ্যাচিভ হায়ার প্রোডাকশন, রাইট, অ্যাট লোয়ার সেফটি, অ্যাট লোয়ার রিস্ক। সো সেইগুলো কি করবো আমরা, যখন সেফটি অডিট করবো, করতে করতে হঠাৎ করে তুমি একদিন দেখলে, এই মনে করো আগে যখন এসি ছিল না, পাখা চালানো হতো, পাখা চালিয়ে একটা জায়গায় গরম জায়গাটা ঠান্ডা করা হলো, এখন হঠাৎ করে একদিন ভাবলো না, আরে এসিটা তো যা লাগানো যেতে পারে, তাহলে কি হবে, তাহলে আমার ঠান্ডাটা আরো বেশি হবে, মাই মেশিন উইল ওয়ার্ক ওয়ার্ক ইন আ বেটার কন্ডিশন, আমার এমপ্লয়িজ উইল ওয়ার্ক ইন আ বেটার কন্ডিশন, তারপরে সে পাখাটা সরিয়ে এসি রেখে দিল, তাই তো? সো ইউ আইডেন্টিফাইড দি ইম্প্রুভমেন্ট অ্যান্ড ইউ জাস্ট ইম্প্রুভ ইট, তো দিস ইজ ওয়ান। সেকেন্ড ইজ কি, ইনক্রিজ সেফটি অ্যাওয়ারনেস। এখন অনেক সময় কি হয়, দেখবে ছোট যখন ছিলে মাকে প্রতিদিন পড়তে বসতে বলতে হতো, যে আজকে পড়তে বস, পড়তে বস, পড়তে বস, মা যদি দুদিন পড়তে না বসতে পারে, 3 নম্বর দিন আর পড়তে বসছে। সো ইট হ্যাপেন্স উইথ এভরিথিং অ্যাকচুয়ালি, তুমি তোমাকে যত রিপিট করায় তত তোমার মনে থাকে, তুমি সব সেফটি রুল জানো, কিন্তু সামটাইমস ইউ টেন টু ফরগেট, 1-6 মাস হয়ে গেছে কেউ কিছু বলছে না, ইউ টেন টু ফরগেট, আজকে হেলমেট নাই পড়ে যায় কেউ দেখতে পাচ্ছে, ওকে, লাইক দ্যাট। কিন্তু তার বদলে তুমি, তোমাকে যদি কেউ কিছু মনে করা থাকে কনস্ট্যান্টলি, that will be much more effective and you are more likely to follow those rules, okay? সেই জন্যই বিভিন্ন রাস্তার ধারে ব্যানার টাঙানো হয় যে না আপনি হেলমেট পরে যান, এই সমস্ত রুল গুলো ফলো করুন, এই জন্য ব্যানার টাঙানো হয়, বিকজ দ্যাট ইজ আ ওয়ে অফ টেলিং ইউ আগেন অ্যান্ড এগেন যে ফলো দি রুলস। সিমিলারলি তুমি যখন সেফটি অডিট করছো, তার মানে কি, তোমার গত 1 বছরে কি কি ভুল হয়েছে, কি ঠিক হয়েছে, তোমরা যখন অর্গানাইজেশনে যাবে তোমরা দেখতে পারবে যে অডিটের সময় কি হয়, সবাই চারদিকে দৌড়াচ্ছে, 10টা কাগজ পেন্ডিং আছে, কাগজগুলো রেডি করে ফেললো, সবকিছু সবাই খালি চারদিকে দৌড়াচ্ছে কাগজগুলো ঠিক করার জন্য, রাইট? তো ওটার মধ্যে বাই দ্যাট একটা এক্সারসাইজও হয়ে যায়, ইউ আর জাস্ট রিমেম্বারিং এভরিথিং, অল অফ ইয়ার ওয়ার্ক। সো ইন কেস অফ সেফটি অ্যাজ ওয়েল, সেফটিতে কি কি করা দরকার বা কি কি সেফ কন্ডিশন তোমার আছে দ্যাট ইউ শুড ফলো, সেগুলো তোমাদের মনে পড়ে যাচ্ছে, দিস ইজ বিং অ্যান এক্সারসাইজ এভরি 6 মান্থস অর এভরি ইয়ার এভরি 2 মান্থস যখন তোমার অডিট হচ্ছে তখন, রাইট? সো দিস ইজ আ ওয়ে অফ ইনক্রিজিং সেফটি অ্যাওয়ারনেস। অ্যান্ড দ্য থার্ড ওয়ান ইজ গ্রেটার কনফিডেন্স রিগার্ডিং কমপ্লায়েন্স উইথ রেগুলারিটি অ্যান্ড রিকোয়ারমেন্ট, রাইট? তো তোমার তোমার যখন কোম্পানি যখন বেশি সবকিছু জানছে, যখন কোম্পানি ইজ ইন আ ক্লোজ রিলেশনশিপ উইথ দি ওয়ার্ক প্লেস অ্যান্ড দি ওয়ার্কার্স অ্যান্ড এমপ্লয়িজ, তাহলে কি হচ্ছে, ইট হ্যাজ আ বেটার কনফিডেন্স রিগার্ডিং দ্য কমপ্লায়েন্স অ্যান্ড রেগুলেটরি রিকোয়ারমেন্ট, রাইট? তো কি কি কমপ্লায়েন্স আছে আর কি রেগুলেটরি রিকোয়ারমেন্ট আছে, সেগুলো সম্বন্ধে কোম্পানির কনফিডেন্সটা বেটার হচ্ছে, রাইট? ক্লিয়ার হলো এতটুকু? কি দীর্ঘশ্বাস খেয়ে ফেলছে? ওকে, তো লেভেল অফ কন্ডাক্টিভ অডিটস কি কি লেভেল আছে, 3 ধরনের লেভেল হতে পারে। একটা হলো রেগুলার রুটিন ওয়ার্ক স্টেশন ইন্সপেকশন, যেটা কিনা তোমার সেফটি অফিসাররা দেখবে সবসময় একটা গ্রিন হেলমেট পরে চারদিকে ঘুরে বেড়ে, যারা তোমার ট্রেনিং করেছো ইন্ডাস্ট্রিতে বা জব করছো তারা দেখবে একটা একজন বা দুজন বা তিনজন কি করে, একটা গ্রিন হেলমেট পরে সবসময় ঘুরে বেড়াচ্ছে চারদিকে, এই জুতো পরেছিস, এই এটা ঠিক আছে কিনা, গ্লাভস পরেছে কিনা, গগলস পরেছে কিনা, এই সমস্ত জিনিস। তো দ্যাট ইজ রেগুলার রুটিন রুটিন ওয়ার্ক স্টেশন ইন্সপেকশন, রাইট? সেকেন্ড ইজ পিরিয়ডিক ডিটেল অন মেশিন, রাইট? তো পিরিয়ডিক্যালি কি হয়, বিভিন্ন মেশিন চেক করা হয়, 6 মাস বা 1 বছর বা 4 মাস পরে, ট্রেনের ক্ষেত্রে যেটা হয় প্রতি ওদের ডেট দেওয়া থাকে একটা, যে প্রতি 2 মাস বা 2.5 মাস পরে চেক করতে হবে। ইভেন তোমাদের যদি বাইক চালাও, বাইকও দেখো বলে যে 3000 কিলোমিটার হয়ে গেলে বা 6 মাস হয়ে গেলে ইউ শুড মেনটেন ইউর বাইক, রাইট? তো এই সমস্ত পিরিয়ডিক ডিটেল কেন বলা হয়, কেননা তোমার যাতে বাইকটা ফেল না করে সেই জন্য।
বেসিক্যালি তো পিরিয়ডিক ডিটেল অন মেশিন, এরকম পিরিয়ডিক কি চেক করা উচিত মেশিনগুলো। হাই লেভেল অফ অডিটস অন ওভারভিউ অফ এন্টায়ার সেফটি স্ট্রাকচার, এটা তোমার বছরে একবার বা 6 মাসে একবার হয় হাই লেভেল অফ অডিট, যেখানে তোমার পুরো এন্টায়ার সেফটি স্ট্রাকচারটাকে নিয়ে ওরা অডিট করছে। সেখানে তোমার কত হেলমেট এসছে, কি মেটেরিয়াল এসছে, সেখান থেকে শুরু করে কখন কি মেটেরিয়াল ইউজ হয়েছে, কোন অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় হয়েছে, কি জন্য হয়েছিল, কিভাবে সেটা এলিমিনেট করা সম্ভব হতো, ফিউচারে তোমরা কিভাবে এলিমিনেট করতে পারো, এ সমস্ত জিনিস। দিজ আর দি হাই লেভেল অফ অডিট। তুমি কমপ্লিট যে সেফটি লেভেলটা আছে, সেফটি সিস্টেমটা আছে, পুরোটাকে অডিট করছো। ক্লিয়ার? ওকে, নেক্সট ইজ হাউ অডিট ইজ কন্ডাক্টেড। প্রথমত প্রিলিমিনারি ভিজিট টু দি ফ্যাক্টরি, প্রথমে তুমি ফ্যাক্টরি ভিজিট করছো, তুমি নিজেকে আজ সেফটি অফিসার ভাবো তাহলে সুবিধা হবে। যে তুমি কি কি করবে, তুমি অডিট করতে গেছো একটা ফ্যাক্টরিতে, কি কি করছো? প্রথমে ইউ আর জাস্ট প্রিলিমিনারি ভিজিটিং দি ফ্যাক্টরি। সেকেন্ড, আইডেন্টিফাই দি অডিট এলিমেন্টস, ইউ আর আইডেন্টিফাইং দি এলিমেন্টস হুইচ ইউ ওয়ান্ট টু অডিট অর ইউ নিড টু অডিট। থার্ড ইজ প্রিপেয়ার কোয়েশ্চেন। When you will be auditing, you will ask to question to the officials, right? Or to the employees. Ki question jikasha korbe, you have to prepare this question, right? Number 4. Discussion with management, officers, executives, workers, etc. Again, question ready ho jawar pore, tumi tadake question korbe, tader sathe discuss korbe je kibhabe ekhane kaj hoy, how these things work. Then again, you will verify them. You will talk to management, then you will verify them with officer, you can verify them with workers as well, right? So that is how this thing will go on. After that, cross-verification at site, personnel of records, accidents, etc. এখন তুমি এদের সাথে কথা তো বলে নিলে, ম্যানেজমেন্টকে জিজ্ঞাসা করলে সবাই হেলমেট পরে, ম্যানেজমেন্ট তো এক কথায় রাজি, হ্যাঁ না কেন বলবে, তাই না? ম্যানেজমেন্টকে জিজ্ঞাসা করলে সবাইকে জুতো দেওয়া আছে, হ্যাঁ। এখানে সবকিছু ক্লিন রাখা হয়, হ্যাঁ। এবার তুমি সেটা ওর কথাকে বিশ্বাস করে চলে যাবে, তো যা ইচ্ছে তাই বলতে পারবে। এবার তুমি সেটাকে ক্রস ভেরিফাই করবে, কোথায়, সাইটে গিয়ে, হ্যাঁ সবাই হেলমেট পরে আছে কি না, তারপরে পার্সোনাল রেকর্ড, অ্যাক্সিডেন্ট কটা হয়েছে, ম্যানেজমেন্ট কটা বলেছে, ওয়েদার দে আর কারেক্ট অর নট, কি কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি জন্য হয়েছিল, সব কটা সেফটি প্রোটোকল ফলো হচ্ছে কিনা, এই সমস্ত জিনিস। ওয়ান্স দিস আর ডান, ইউ ভেরিফাই, ইউ প্রিপেয়ার ইউর রিপোর্ট অ্যান্ড অবজারভেশন, রাইট? তুমি তোমার অবজারভেশন প্রিপেয়ার করছো, তুমি রিপোর্ট প্রিপেয়ার করছো, আর তুমি এগুলো ভেরিফাই করছো। দিস ইজ দি লাস্ট স্টেপ। তারপরে তুমি তোমার যে অথরিটি আছে তাকে তুমি সেটা সাবমিট করে দিচ্ছ, যে আই হ্যাভ অডিটেড দিস, these are asked, that take I have verified these things and this is my observation and this is the report, based on this report this is my observation, je gulo change howa uchit, regulo change howa uchit, basically observation to hole ekta feedback. Okay, all right, so this is aspects covered in audit system. Ki ki aspect cover kora hai? First of all, organizational and administration. অর্গানাইজেশনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে কী কী কভার করা, সেফটি পলিসি কী আছে তাদের, বিভিন্ন অর্গানাইজেশনে বিভিন্ন সেফটি পলিসি থাকে, সেই সেফটি পলিসিগুলো কী কী, সেই সেফটি পলিসিটা কি এর জন্য খাটে না ইউনিট আ বেটার সেফটি পলিসি। যেমন দেখো, তুমি যদি একটা সাইটে কাজ করো আর তুমি যদি একটা শপে কাজ করো, দুটোর জন্য সেফটি পলিসি উইল বি ডিফারেন্ট। তুমি যদি এমন শপে কাজ করো যেখানে তুমি ইউ আর বিং এক্সপোজ টু দি রেস, রাইট রাইট, ওয়েল্ডিং শপে কাজ করলে কী হবে, ইউ উইল বি এক্সপোজ টু দিস হাই ইন্টেন্সিটি লাইট অফ ওয়েল্ডিং, রাইট? তার জন্য তোমার চোখের ক্ষতি হতে পারে, তার জন্য ইউ শুড বি গিভেন এ প্রপার গ্লাস। কিন্তু সেখানে তুমি যদি নর্মাল একটা সিএনসি মেশিনে কাজ করো, দ্য সেফটি পলিসি উড বি ডিফারেন্ট ফর দ্যাট। ইয়েস, তো অর্গানাইজেশনাল লেভেলে অ্যাজ আ সেফটি অফিসার অর অ্যাজ আ সেফটি অডিটার, ইউ উইল সি হোয়েদার দ্য সেফটি পলিসি ইজ বেস্ট সুটেড ফর দ্য অর্গানাইজেশন অর নট। অপারেটিং ইনস্ট্রাকশন, হোয়াট আর দ্য অপারেটিং ইনস্ট্রাকশন দেয়ার, এমার্জেন্সি অ্যান্ড ডিজাস্টার কন্ট্রোল প্ল্যান, in case of emergency what can be the emergencies and what can be the plans to control them, or in case of disasters what are the plans that they have set up to control them, right? এখন যেখানে, যেমন যেখানে শর্ট সার্কিট হওয়ার ভয় থাকে বা যেখানে আগুনের কাজ করা, সেখানে ইউ নিড আ প্রপার সিস্টেম টু কন্ট্রোল ফায়ার, রাইট? এরকম টাইপের আর কি। তো ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ড কন্ট্রোল লাইক হাউসকিপিং, স্টোরেজ অফ মেটেরিয়াল, ইটিসি, এগুলো দেখতে হয় যে হ্যাজার্ড কন্ট্রোলের সময় কি হয়। তুমি প্রথমে হাউসকিপিং দেখো, সব পরিষ্কার আছে কিনা, স্টোরেজ অফ মেটেরিয়াল দেখো। এখন এমন তো না যে অ্যাসিডকে এমন জায়গায় রেখে দিয়েছে যেখান থেকে যার কারোর হাত ওখানে চলে যেতে পারে, পুড়ে যেতে পারে, দিস কাইন্ড অফ থিংস। টক্সিক মেটেরিয়াল শুড বি স্টোর্ড ইন প্রপার ওয়ে, নন টক্সিক মেটেরিয়াল ক্যান বি স্টোর্ড ইন আ ডিফারেন্ট ওয়ে,
where that would be less costly, right? So like this. Machine guarding, material handling. তোমরা বাড়িতে একটা টেবিল ফ্যান ইউজ করলেও সেটা গার্ড করা থাকে, তেমনই সমস্ত মেশিন যেগুলো আছে হাই স্পিড মেশিন গুলোতে অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য দে আর গার্ডেড ইন প্রপার ওয়ে, রাইট? তো ওয়েদার দোজ মেশিনস আর গার্ডেড ইন প্রপার ওয়ে আর নট, মেটেরিয়াল গুলোকে ঠিকভাবে হ্যান্ডেল করা হচ্ছে কিনা, দিস কাইন্ড অফ থিংস, রাইট? ইউজ অফ পিপি, তোমার যে ওয়ার্কাররা কাজ করছে তো দে আর ইউজিং পিপিস অর নট অ্যান্ড দে আর ইউজিং পিপিস ইন প্রপার ওয়ে অর নট, এখানে দুটো অ্যাসপেক্ট আছে। ওয়ান ইজ দে হ্যাভ টু বি ট্রেন্ড টু ইউজ দ্য পিপিইস ইন আ প্রপার ওয়ে অ্যান্ড অলসো দে শুড বি প্রোভাইডেড প্রপার পিপিইস ফর দেয়ার জব, রাইট? নাও দিস ইজ দি অর্গানাইজেশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, রাইট? অর্গানাইজেশন আর অ্যাডমিনিস্ট্রেশন এগুলোকে দেখবে, দে উইল হ্যাভ টু এনশিওর দিস থিং, রাইট? সেকেন্ড ইজ হোয়াট, ফায়ার প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল ইকুইপমেন্ট। এখন ফায়ার ইজ এ ভেরি ইম্পর্টেন্ট থিং না, এখন যেহেতু সমস্ত ফ্যাক্টরিতে কারেন্ট থাকে সেখান থেকে তোমার ফায়ার লাগতে পারে, এছাড়া বিভিন্ন রকম প্রোডাকশন ইউনিটে বিভিন্ন রকম ফায়ার লাগতে পারে, দেয়ার ক্যান বি মেনি কজেস অফ ফায়ার, রাইট? সো দেয়ার হ্যাজ টু বি আ ফায়ার প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল প্ল্যান, রাইট? সো ইকুইপমেন্ট গুলো ঠিকঠাক আছে কিনা দেখবে, ইভেন আমাদের কলেজেও ফায়ার এক্সটিংগুইশার আছে, এখন যেহেতু আমাদের কলেজে ফায়ার লাগার চান্স কম সেহেতু ফায়ার এক্সটিংগুইশার কিছু রাখা আছে, আর দেখবে ওয়াটার লাইনের সাপ্লাইও আছে যেগুলো 6 মাস অন্তর অন্তর বা 1 বছর অন্তর অন্তর চালানো, দেখেছো নিশ্চয়ই তোমরা একদিন বিল্ডিং ভিজিয়ে দিয়েছিল পুরো, দে আর বিং ট্রেন্ড, দেখতে পাচ্ছি না? তো বেসিক্যালি এরকম তোমার সমস্ত অর্গানাইজেশনে কি থাকে, ফায়ার কন্ট্রোল সিস্টেম থাকে, মেনটেনেন্স অ্যান্ড টেস্টিং, তারা প্রপারলি মেনটেন করা হয় কিনা, টেস্ট করা হয় কিনা টাইম টু টাইম বেসিস, দিস আর ইম্পর্টেন্ট, তো মেনটেন করা হলো সেটা ডকুমেন্টেশন রাখা উচিত, রাখতে হবে। নাও ইন্ডাস্ট্রিয়াল হাইজিন, এরপরে থার্ড নম্বর অ্যাসপেক্ট কি ইন্ডাস্ট্রিয়াল হাইজিন, হোয়েদার দেয়ার আর প্রপার ভেন্টিলেশন আর নট, স্কিন কন্টামিনেশন কন্ট্রোল আছে কি না, এমন কোন দেখা গেলো তুমি এমন এনভায়রনমেন্টে কাজ করছো যেখানে তোমার স্কিন ইজ বিং এক্সপোজ টু আ টক্সিক রে অর টক্সিক এলিমেন্ট, রাইট? তো সেখান থেকে তোমার কন্টামিনেশন হতে পারে, সেগুলো কন্ট্রোল করা হচ্ছে কিনা, প্রপার ভেন্টিলেশন আছে কিনা, আদারওয়াইজ ইট উইল এফেক্ট ইউর বডি, ইউর লাংস, রাইট? তো এয়ার অ্যান্ড ওয়াটার পলিউশন কন্ট্রোল করা হচ্ছে কিনা, নয়েজ কন্ট্রোল করা হয় কিনা, দেখবে অনেক কারখানা যেখানে অনেক বেশি শব্দ হয় তোমাদেরকে ইয়ার প্লাগ দেওয়া হয়, যে ইয়ার প্লাগ কানে লাগিয়ে কাজ করে, ডিউ টু দ্যাট সো দ্যাট নয়েজ পলিউশন ডাজ নট এফেক্ট ইউর বডি। অ্যান্ড দ্য লাস্ট ওয়ান ইজ রিপোর্টিং অ্যান্ড ইনভেস্টিগেশন অফ অ্যাক্সিডেন্ট, তোমার যে সমস্ত অ্যাক্সিডেন্ট গুলো হয়েছে সেগুলো রিপোর্টিং অ্যান্ড ইনভেস্টিগেশন এগুলো চেক করা হয়, দিস আর অলসো কভার্ড ইন অডিট সিস্টেম, ওকে? তো দ্যাটস দ্য এন্ড, এনি কোশ্চেন আজকের থেকে? আবার বলছি দিস ইজ আমার টপিক কিন্তু কভার হলো, এনি কোশ্চেন মানে আমার পুরো পার্টের থেকে যতটা পড়ানো হয়েছে তোমাদেরকে সেখান থেকে, no questions, right? আচ্ছা চারজন জয়েন করেছিল, তিনজন কি করে হলো? আচ্ছা আশুতোষ জয়েন করেছে, আশুতোষ মাঝখানে জয়েন করেছিল, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অল রাইট। সো কোনো কোশ্চেন আছে? আই হোপ আর কোনো কোশ্চেন নেই আজকে, তাই তো? এখান থেকে